একাত্তরের রাতগুলোর মতোই এখন আমার রাত কাটে আঁধার ছেঁড়া পালে। কখনো আতঙ্ক, কখনো বা হতাশায় নীল বৃষ্টি। জল আর কাদার পিছুটানে হাঁটতে হাঁটতে অভিমানে ভিড় করে রূপকথা। বলতে পারো সময়ের দামে এখন আমি অপেক্ষা কিনি। নিলামে ওঠে পুরনো সব স্মৃতির পাতিল, শিশির ধোয়া জলে ভাসে নীল পদ্ম। অবহেলা আর উপেক্ষায় মুছি প্রেম, ঠিক যেন ভাঙা আয়নায় স্বপ্ন বোনা। মাঝে মাঝে ভীষণ অভিমান হয়, সেই অভিমানের আলোক ছটা গিয়ে হুমড়ি খায় আমার মগজে। একাকিত্বের হলুদ মাঠ, ভোর হতে বিকেল গড়ায় গোধূলির রঙে, শুধুমাত্র এক মুঠো প্রেমের প্রত্যাশায়। একসময় উষ্ণতার ছায়ামূর্তিগুলো চিৎকার করতে করতে হাঁপিয়ে যায়। এখানে কেউ দেখবার নেই, আশাহত কাকের ঠোঁটে বিষের পেয়ালা। আগলে রাখা দুপুর কেবলই হাত ফসকে বেরিয়ে যায়, আর শিউলি কোরোনো ভোর নেয় দুদণ্ড বিশ্রাম। কিন্তু আমার সময় কাটে অযাচিত হাপিত্বেষে। একটা সময় ছিল যখন স্বপ্নের মতোই আমাদের প্রেম ঢুকেছিল সূচের ভিতর, অভিলাষী মেঘের ভেলায় যেন উড়াল পাখি। পোয়াতি স্বপ্নের সে কি আকাশ ছোঁয়া আবেগ, কিন্তু সেই ঢেউ মারিয়ে এখন আর গড়ায় না জল। উঠোনের ঠিকানায় আসে না কোনো চিঠি, সব যেন স্তম্ভিত বেহুবল। তবে আমি জানি একাত্তরের শেষ রাতের মতোই একদিন কোনো চিঠি আসবেই। ভোরের আলোই ভাসবে সবুজ সকাল, কোজাগরি রাত হবে চাঁদ জ্যোৎস্না প্রেম, আর সেই রাতে তুমি আমি হয়ে উঠব আবার নীলপদ্ম। সেই রাতে তুমি আমি হয়ে উঠব আবার নীলপদ্ম।